Good morning, welcome to a new vlog. So সুইজারল্যান্ডে আমরা আছি প্রেজেন্টলি। পিছনে হচ্ছে সবচেয়ে বড় ইউরোপের ওয়াটারফল, সেটা হচ্ছে ঠিক এইখানে আছি ব্যালকনি দাঁড়িয়ে। বাট এখন যাবো ব্রেকফাস্ট করতে। বাট তার আগে একটা কথা, আজকে উঠে দেখছি আনফর্চুনেটলি আজকে ক্লাউডি ওয়েদার অ্যান্ড চান্সেস অফ রেইন অলসো। সেই জন্য আমরা টেন্স কি যদি বৃষ্টি হয় তাহলে আমাদের পুরো প্ল্যানটা বেকার হয়ে যাবে। বিকজ উই আর ভেরি টাইট স্কেডিউল। ব্লগগুলো আমি পোস্ট করতে পারছি না, লাইক এডিট করে পোস্ট করতে পারছি না, বিকজ এত টাইট স্কেডিউল। এক জায়গা থেকে এক জায়গায় কন্টিনিউয়াস আমরা ট্রাভেল করছি যাতে ম্যাক্সিমাম আমরা কভার করতে পারি জায়গাগুলো। বাট আজকে যে ওয়েদারটা ইটস ভেরি ডাউটফুল, বাট ডেফিনেটলি কিছু কিছু প্ল্যান আছে। ফিলহাল যাবো আমরা সবার আগে ব্রেকফাস্ট করতে। জ্যাকেট বললে চলো। इनके ऊपर तो और भी क्लाउड्स जा रहा है देना। চলো, এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট এরিয়া। এই হচ্ছে বাইরের ভিউ। ফিলহাল আমরা এনেছি সিরিয়ালস, তারপরে যা নেওয়ার আছে, অনেক কিছু অপশনস আছে। সো ব্রেকফাস্টে এত কিছু আছে, আপাতত খাই, তারপরে দেখা যাবে, বিকজ আরও অপশনস আছে অনেক কিছু। কফি, জুস, ফ্রেশ মিল্ক। এখানে মিল্কটা সবচেয়ে বেস্ট হয়। পিছনে আছে আমাদের হোটেলটা। আমরা এখন দাঁড়িয়ে আছি বাস স্টেশনে। আজকে সকালে ব্রেকফাস্ট করে আমরা গেছি রুমে, আবার অফকোর্স রেডি হতে বেরোবো যে তাড়াতাড়ি। বাট আমরা এখন বেরিয়েছি অলমোস্ট 12টা বেজে গেছে। অ্যাকচুয়ালি 12টা বেশি বাজে। কালকে আমরা যেখানে যাবো সেখানকার আমরা কোনো রকমই কোনো হোটেল পাচ্ছি না, সব ফুল। কোনো রকমই কোনো ভেকেন্ট রুম নেই। সেই নিয়ে আমরা এতক্ষণ আমরা বসেছিলাম, লাস্টে কিছু পেলাম না বলে বেরোলাম। আধা দিন তো আমাদের এই করতে করতে বেরিয়ে গেছে। বাট কালকেরও একটা চিন্তা যে কালকে রুম নেই। ফিলহাল আমরা যাচ্ছি একটা জায়গায়। একটা বাসে করে এসে আমরা আবার এই বাস স্টেশন দাঁড়ালাম। এখান থেকে যাবো কোন জায়গায়? ইন্ডিয়ানওয়ালে যাবো। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে। আজকে ওয়েদারটা না সানি নেই, কালকে যেটা ছিল। আজকে ক্লাউডি আছে সকাল থেকেই। বাট আমাকে লিটারালি মানে সেরকম ঠান্ডা লাগছে না, খুব যে বৃষ্টি না হয়। যদি ঠান্ডা বৃষ্টি হয়ে যায় তাহলে হয়ে গেল। ঠান্ডা নেই, বাট সানি থাকলে ওয়েদারটা বেশি ভালো হতো। সানি থাকলে মানে আরামসে হাঁটতে পারতাম, যেতে পারতাম সব জায়গায়। সেকেন্ড বাসে উঠে আমরা বসলাম। এখন এটা পুরো ফাঁকা। আমরা বাস দিয়ে যাচ্ছি, আর হচ্ছে বাসের ভিউ। আর উইন্ডোজ গুলো সিলিং থেকে এত বড়। চারিদিকে গ্রিন দেখো। এদিকে দেখো ছোট ছোট ঘরগুলো। এটা হচ্ছে জনফুড টপ তো ইউরোপ। এখানে থাকার প্ল্যান ছিল, বাট আমরা একটাও হোটেল এখানে পাচ্ছি না। ভিউটা দেখো। বাট আনফর্চুনেটলি যেহেতু বললাম কোনো হোটেল পাচ্ছি না, আমরা জাস্ট ওই দিকেই যাচ্ছি। নাহলে আমরা এখানেই থেকে যেতে পারতাম। বাস থেকে নেবে আমরা যাচ্ছি, এখানে আমরা যাচ্ছি উপরে। আমরা যাবে টাইগার এক্সপ্রেস দিয়ে। and this is huge, but একটা ফাঁকা আছে। this is the view. দেখো একবার। This is a stream, of course. This is snowy mountains. এখানে সুন্দর ছোট ছোট বাড়ি, পুরো মাউন্টেন্স এন্ড গ্রিনস ভ্যালিজ। নিচে পুরো ডেন্স উডস। আমরা হেঁটে না, এখানে উপর দিয়ে আমরা যাচ্ছি। একবার দেখো এখান দিয়ে, এখানে যে ফ্লো হয় ওয়াটারটা, এখন ওখানে স্নো জমে আছে পুরো। এত উপরে আমরা লিটারালি উইন্ডের হাওয়াটা পাচ্ছি পুরো। আর পাম্পি আছে অফকোর্স, স্পেশালি যখন উপরে ঢুকে যায়। এতক্ষণ পর দেখো, এটা হচ্ছে আমাদের স্টেশন যেখানে আমরা এখন নামবো। আর ভিউটা দেখো এত
ভালো লাগছে। there is one more kind, I believe ওটা না যারা স্কি করে তাদের জন্য, I think so, that's the one. এই যে ইয়েলো গুলো দেখছো সেগুলো। সুইজারল্যান্ডে এত রাইড হচ্ছে, এটা হচ্ছে বেস্ট ওয়ান, বেস্টেস্ট, একদম বেস্ট, এন্ড ভিউটা একদম স্যাটিসফাইং, মোর দেন মানে আমরা ওয়ার্ডসও নেই। এটা হচ্ছে স্টেশন, কালকে যেরকম দেখছো না এটা এই স্টেশনটা, আর এটা আমরা যেখানে নামবো। আমি স্টেশনে এসে গেলাম, দেখবো আস্তে আস্তে করে যাবে, আমাদের নামতে হবে। এইটার ভিউ বলার মতো না, এত ভালো এই ভিউ, মানে আমরা ভাবছি দেখবো না ফটো তুলবো না রিল করবো না ভিডিও করবো, ফটো তোলা ছেড়ে দাও, দেখো শুধু। আমরা সবেতেই কনফিউজ, আর আমাদের সঙ্গে আরেকজন couple ছিল, ওরা ওরকম কে কোথায় কি মানে এ রাখো সবার আমি ভাবছি কি করবো, যাই হোক মানে এটা বেস্ট ছিল বিকজ অফ দ্য ভিউ, আর সানি থাকলে আমার মনে হয় আরো বেশি এর চেয়ে ভালো হতো। প্রত্যেক 1 ঘন্টা এখান থেকে ট্রেন আছে। হ্যাঁ এটা হচ্ছে স্টেশনটা, তো এখন যাচ্ছি বাইরে। এখানে উপরে বলে কিন্তু আমার একটু ঠান্ডা মনে হচ্ছে, তো মনে হচ্ছে এই না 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 ঠান্ডা নেই আছে ভাই, এই আইসগুলো এখন বেবি এখানে পড়বে, ভেজা ভেজা। আমার চুল দেখো, দেখে বুঝতে পারবো কত বিন্দি। উপস, আমি এক্ষুনি যেতাম। ভয় পেয়ে হাঁটছে, ভয় পেয়ে হাঁটছে। হ্যাঁ রিটার্ন আসছে মনে হচ্ছে এরা। চলো যাই ওইদিকে। কোন দিকে যাবে, কোন পাহাড়ে? পিছনে দেখো বেবি, ও দেখিনি এটা তো। আরে यार আমরা উপরে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আজকে পুরো foggy, যাওয়াটা কিন্তু foggy আছে, বেকার হয়ে যাবে, বেকার। হ্যাঁ বাট এখান থেকে যাচ্ছে ভিউটা, হ্যাঁ ইন বোথ সেন্সেস, কেন কি পুরো foggy, দেখো কিছু দেখতেই পারবে না। এখান থেকে যে ভিউটা আছে ওটা ভালো, উপরে গেলে এই ভিউটা পাবে না। হ্যাঁ দেখো ভিউ পুরো এখানে, এই ওই যে উপরে বার্ডস গুলো নিজের মনে হেঁটেই যাচ্ছে। আমার ভাই ভালো লাগছে এখানে, আর সে তো বুঝতেই পারছি, তোমার উপরে বার্ডস গুলো উড়ছে। She is gearing up for skiing. আজকে রেস্ট করছিল, তো এবার গিয়ার আপ করছে। আমরা এখানে ব্লগ ভিডিও করা তো দূরের কথা, দেখো হাত আমাদের সব লাল হয়ে গেছে আর চোখ দিয়ে জল পড়ছে, আর বিকজ ইটস উইন্ডি অ্যান্ড ইটস কোল্ড উইন্ড। তো আমরা এখানে আসি একটু ওয়ার্ম আপ হতে, আবার যাচ্ছি ওখানে, আমার হোটো নাম হয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না। এই হচ্ছে ভিউ, বাট মাঝে মাঝে যখন উইন্ডি খুব বেশি হয়ে আছে পসিবল হচ্ছে না ভিডিও বা ভিডিও বা ফটো নেওয়ার। গরম জল পাওয়া যাবে কি? গরম জল হলে ভালো হয়। কি নেব, কোনটা ছাড়বো, কোনটা নেব কিছু বুঝতেই পারছি না, ঠান্ডা এত, উইন্ডি আর একটু ড্রিজলিং হচ্ছে এখন। টেক দ্য গন্ডোলা রাইড বিকজ ট্রেন তো সবসময় নিয়ে, অনেকটা ট্রেন নিয়েছি সুইজারল্যান্ডে। এখন যে ওয়েদার হচ্ছে, গন্ডোলা দিয়ে ভালো করে বাইরে তাকাবো, আর ভাই ফিলিংটাই আলাদা। এত উপরে এসে তারপরে ওখান থেকে গন্ডোলা দিয়ে নিচে তাকানো, আহা হা হা, ইটস ফ্রিজিং কোল্ড। বাট এখন হচ্ছে ড্রিজলিং, টু বি অনেস্ট। আমরা দুজন স্লিপ কাটতে কাটতে এবার নামবো নিচে, অ্যান্ড সি মাই হ্যান্ড ইটস অলরেডি রেড। আমরা কি নেব না বুঝতে পারছি না, মানে সব এত ভালো আছে লোক, মানে কারুর কন্ট্রোল হচ্ছে না যে মানে থেমে যাব ফটো নিয়ে আর ভিডিও নিয়ে।
and it's drizzling, so we are going back. By the way, thank God we had enough of time ki ja kora kore nichi. এখানে সবাই মজা করছে। হ্যাঁ दाला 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 बे अब मेरा हाथ में लग रहा है। It's raining. Yeah. I know. Okay, you guys have to hit me while I run around the dick, okay? Baby, oi, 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 এটা ধোকা, এটা ধোকা, এটা ধোকা, ধোকা, oi, এটা ধোকা, এটা ধোকা। আমি হাত ফিলই করতে পারছি না, নাম হয়ে গেছে, বিকজ আমরা যখন ওখানে ছিলাম একদমই মানে ঠান্ডা ছিল না। এখানে প্রচণ্ড উইন্ডি হয়ে গেছে, হঠাৎ করে এখন ড্রিজলিং হতে স্টার্ট হতে আমরা চলে এসেছি। তো আমাদের টাচফুড অনেক টাইম ছিল, অনেক ঘন্টা আমরা ফটো তুলছি, ভিডিও মানে করেছি, আর পুরো মানে ভালো করে এক্সপিরিয়েন্স করছি, ফিল করছি। এখন যারা আছে তার জন্য ব্যাড লাগ, বিকজ ড্রিজলিং স্টার্ট হয়ে গেছে। ও মাই গড, যা ভিউ আছে, যা সিন আছে, বুঝতেই পারছো, দেখতেই পারছো আইস কিরকম, এটা রেস্টুরেন্ট আছে কিরকম আছে। ও মাই গড, মানে যা ভিউ পেয়েছি ভাই এখানে এসে, লিটারালি নাও উই ফিল লাইক উই আর ইন সুইজারল্যান্ড, রাইট? হ্যাঁ, এবার দুবাইয়ে গিয়ে বুঝে খালা হাত মুখ কিছু কান বুঝতে পারছে না আছে কি না, বাট হাতটা এখন লাল হয়ে গেছে ভাই, সত্যি লাগছে, কিছু লাগছে, লাগছে, লাগছে ভাই, টাকা খরচা করছে। ওই, ওই, ওই। পুরো দেখবে সাদা, পুরো স্নোয়ে কভার্ড। ওইদিকে মাউন্টেনটা হয়তো আমি লিটারালি দেখাতে পারবো না, দাঁড়াও। না, it's fully covered by the, I don't know, is it cloud? It's cloud on the top. It's cloud on the top. Cloud on the top, but rest of course is snowy. Snowing, পুরো যেটা হচ্ছে সেটা হচ্ছে স্নো। ও মাই গড, ভালো হলো আজকে আমরা উবের টিকিট নিলাম না, না হলে পুরো টাকা ওয়েস্ট যেত। আনফরচুনেটলি এটা একটু রেন হচ্ছে, আদারওয়াইজ এটা তো কিছু হাতে নেই, বাট এটা পারফেক্ট টাইম এপ্রিলে আসার। আমরা এপ্রিলে এন্ডে And lot many people they all came inside. বার্থডে সেলিব্রেট হচ্ছে, যেখানে আমরা যাচ্ছি সেইখানে হবে। এখানে হতে পারতো, সুইজারল্যান্ডে তুমি যেখানেই করো, বাট আমার ইচ্ছা ছিল ওখানেই করব। ওকে, চলো কিছু খাই এইখানে গিয়ে। লিফটে করে যাচ্ছে এবার আমরা নিচে গন্ডোলা নিতে, আবার ওটা করেই আমরা এবার যাব রিটার্ন। তারপরে দেখছি, বিকজ যদি ড্রিজলিং হয় তাহলে আমাদের প্ল্যান আলাদা হবে, যদি না হয় তাহলে প্ল্যান আলাদা। সো ইট ভেরি ডিপেন্ডস অন দ্য ওয়েদার। বাট এতক্ষণ যতটা ছিলাম পুরোটা আমরা ইউটিলাইজ করতে পেরেছি। টিকিট ফর গন্ডোলা রাইড রিটার্ন, এটা আমাদের রিটার্ন টিকিট কাটা হলো। নিচে এখানে ট্রেনও আছে, গন্ডোলা আছে, গন্ডোলাটা আমার আগে আছে সামনে। এটা হচ্ছে গন্ডোলা মেশিন, এটা গন্ডোলা আমরা নেক্সট একটা যাবে, বিকজ এটা পুরো ভিড় আছে। বসলাম, পুরো ভিড়, বাট উই গট দ্য উইন্ডো। এবার আমরা যাচ্ছি আবার রিটার্ন, বাট লুক এট দ্য ভিউ। এই ভিউগুলো আমরা ফটো নিচ্ছিলাম তখন। খুব ভালো লাগছে, আলটিমেট এক্সপেরিয়েন্স, এভরিওয়ান শুড গেট ইট। দেখো, ইনফো যা দরকার জিজ্ঞেস করে নাও, সব ভালো করে বলে দেবো। এটা এক্সপিরিয়েন্স ফর আ লাইফ টাইম ছিল, দ্যাট ইজ অলসো টপ অফ ইউরোপ, আলাদাই ফিলিং, একদম অ্যান্ড ইটস কমপ্লিট। কে দুজনে একসঙ্গে এটা করার ছিল, করতে পেরেছি। তো
তো ওখান থেকে we বেরোলাম। have done it. ইয়েস, আমরা বেরিয়েছি এত টাইম ওখানে স্পেন্ড করতে মানে কমফোর্টেবলি, তারপরে ড্রিজলিং স্টার্ট হয়ে গেছে। ইভেন কি এখন আমরা আসতাম তখনও ড্রিজলিং হচ্ছিল, বাট আনফর্চুনেট যারা তখন গেছে না তখন ড্রিজলিং একদম স্টার্ট হয়ে গেছে। ক্লাউডটা না পুরো কভার করে দিচ্ছে মাউন্টেনগুলোকে, তো ফটো ভিডিও কিচ্ছু আসবে না। সেই উপরে আমরা গেছিলাম, ওই পাহাড়ের উপরে, এখন আমরা এদিকে চলে এসেছি। এই যে দেখো লাইনটা দেখা যাচ্ছে, আর আমরা এখানে গেছিলাম। ও নামবে সামনে দেখছো প্যারাগ্লাইডিং করে সব এখানেই ল্যান্ডিং করে সামনে। তো আমরা নেমেছি ফাইনালি জুন ফার্স্ট ফ্রসে। এখানে অনেক বলিউড মুভি শুট হয়েছে। আমরা যে লাস্ট ফেমাস ওয়ান ইজ বিউটি হেলথ। কোন তুমি তোমার ব্লগে রাজা সিমরন থাক। হ্যাঁ রাইট, দেখ নামে